গেলাম, যে মাও তখন বলে জিভ কেটে এসেছিল, তখন এখানে একটা দাগ ছিল, রক্ত দিচ্ছিল। তখন যে আমাদেরকে তাকিয়ে কাঁদছে স্বপ্ন দিয়ে। এবার আমার কথাটা শুনে কি আগে আমার কথাটা Ya, ya,
আমার জন্য কি করুন? আমি না মাস্টারমশাই, ফিরে আসবে না। খুঁজে পাচ্ছিস না তো? তার জন্য আমি নয়, ইরাদা, গোবিন্দ সর্দার, সুনীল